নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দেশি কুকিং। আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে হবে চিকেনেরই কিছু একটা হবে। তো মামনির কাছেই জেনে নেবো কী হবে। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো মামনি, আজকে কি রেসিপি হবে? আজকে হবে চিকেন কদম। তো কীভাবে হবে? চিকেনটা করে নিই, মিক্সিতে করে একটু পেস্ট করে নিই। তো মাংসটা আমরা মিক্সির মধ্যে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এর মধ্যে মশলাগুলো দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা। একটু 1 চামচ সয়া সস, একটু চিলি সস। এখানে রেড চিলি সসটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আমাদের ওটা নাই, এটাই দেবো রেড। এটা একটু মেখে নেবো হাত দিয়ে ভালো করে। এখানে তো সস দেওয়া আছে, সসে তো নুন আছে, তাই অল্প করে একটু নুন দিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। একটুখানি কর্নফ্লাওয়ার দেবো, একটু সামান্য 1 চামচ। ভালো করে মেখে নেব। একটাই চাল নিতে একটু তেল মেখে নেব। একটু উঠতে সুবিধা হবে, ওই জন্য একটু তেল মেখে নেব। একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। এবার এগুলো একটু বল বল করে বানিয়ে দেবো।
জলটা আমাদের ফুটতে শুরু করেছে। এবার এটা এর মধ্যে বসিয়ে দেবে। এবার এই বলগুলো নিয়ে এই চালের মধ্যে ভালো করে এরকম করে মাখিয়ে নেব। একটা করে মাখিয়ে নেবো আর একটা করে এখানে এখানে আছে বাসমতি চাল। এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ছেঁকে তুলে রেখেছি। তো এরকম করে সবগুলো বানিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এর উপর করে একটু কালার দেবো। কেউ না চাইলে এটা না দিতে পারে, আমাদের একটু দেবো, ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে তাই। এটার জন্য টেস্টের কোনো হেরফের হবে না, খালি দেখার সুন্দরতার জন্য। এটা আবার ঢেকে দেবো 10 মিনিট, দেখি কতক্ষণ লাগছে। তারপর আবার 5 মিনিট হোক, তারপর আবার দেখাচ্ছি কেমন হয়েছে। কতক্ষণ লাগবে এখন জানি না, যেমন টাইম লাগবে সেরকম করে দেবো। এগুলো ওইভাবে বানিয়ে নিই। সবগুলো এভাবে এরকম করে বানিয়ে নেবো। প্রায় 10 মিনিট আছে ঢাকা, এবার দেখি। এবার দেখি, খুলে দেখি দিই কেমন হয়েছে। এটা আমাদের একদম রেডি, এটা উঠিয়ে নেব। এই দেখুন আমাদের চিকেন কদম ফুল রেডি। এরকম করে পরেরগুলোও করে নিই, তারপর আবার দেখাচ্ছি। বাকিগুলোও এইভাবে করে নেব। ওটাতে একটা কালার দিয়েছি, তো এটাতে একটু বিভিন্ন কালার দেবো। এবার এক একটা কালার দেবো, একটা কালার দেবো না।
এটা দিলাম লাল, এটা গোলাপ, তখন সবগুলো চাপিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। চাপাটা দিয়েছি 10 মিনিট, এটা ভেপে হোক, তারপর আবার দেখাচ্ছি। 10 মিনিট হলো আমাদের, এবার দেখি খুললে। মামনি কালারগুলো দিয়ে তো দারুণ লাগছে দেখতে। এবার নামিয়ে নিই, তারপরে টেস্ট করে জানা কেমন হয়েছে। তো এই যে বন্ধুরা, আমাদের চিকেন কদম ফুলটা একদম রেডি। তো এবার আমরা খেয়ে জানাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, আমরা এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে। কদমটা দারুণ হয়েছে, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। খুব ভালো হয়েছে জেঠিমা, সত্যি। তো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নতুন ভিডিও এলে আপনাদের কাছে চলে যাবে। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই।